হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি চলে আসছি রায়হান আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। তো দর্শক, আজকে আমি দেখাবো হচ্ছে মিডিয়া ব্র্যান্ডের এসি। তো শীতকাল যেহেতু চলে আসছে, এসিতে কিন্তু ধামাকা অফার পাবেন। যারা এসি কেনার চিন্তা করেছেন যে আগামী গরমে কিনবেন, আমি বলবো শীতেই কিনে রাখেন। কারণ শীতে কিনলে কিন্তু একটা এসি গরম আর শীতের ডিফারেন্স হয় মিনিমাম 10 থেকে 15 হাজার টাকা। তো এখনই কিন্তু এসি কেনার সর্বোচ্চ উত্তম সময়, কারণ এই সময় কিনলে আপনারা গরমের কাল থেকে প্রায় প্রতি পিস এসিতে 5 থেকে 10 হাজার থেকে 20 হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। মানে 1 টনে 5 হাজার, 1.5 টনে 10 হাজার, 2 টনে পাবেন 20 হাজার টাকার মতন ডিসকাউন্ট। ডিসকাউন্ট না, শুধু প্লাস দামটাও কিন্তু শীতকালের সাথে গরমের একটা ডিফারেন্স হয়, এই জন্য কিন্তু শীতকালে কেনার মূল সময়। তো যারা অক্টোবর নভেম্বর মাসে এসি কিনতে যাচ্ছেন, আমাদের শোরুম থেকে যদি এসি কিনেন, মিডিয়ার অফিসিয়াল প্রোডাক্টগুলো পাবেন। এবং মিডিয়া এসি কিনলে 1 টন, 1.5 টন এবং 2 টনের ইনভার্টার এবং নন ইনভার্টার সকল সিজে কিন্তু অ্যাভেলেবেল পাবেন। আর যারা আমাদের শোরুমে আসতে চান, শোরুমে আসার লোকেশনটা বলে দিচ্ছি। মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত সাইডে ফুটওভার ব্রিজের নিচে আসলে কিন্তু পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিক্স। আমাদের শোরুমে আসলে মিডিয়ার ব্র্যান্ডের সকল এসি পাবেন। এবং মিডিয়ার পাশাপাশি আমাদের এখানে গ্রি, হাইকো, হায়ার এবং ওয়ালটন 5টি ব্র্যান্ডের এসি পাবেন। এবং পাইকারি দামে কিন্তু এক পিস এসি আপনারা খুচরা কিনতে পারবেন। তো চলুন দর্শক, আমরা আপনাদেরকে এসিগুলো দেখানো শুরু করি। আর আজকে প্রথমে আমি খুলে রেখেছি হচ্ছে মিডিয়া ব্র্যান্ডের একটি নন ইনভার্টার এসি, যেটা কিনা R32 গ্যাস ব্যবহার করা হয়েছে, 32 গ্যাস ব্যবহার করা হয়েছে এসিটার ভিতরে। এবং এসিটার ভিতরে আমরা পাচ্ছি হচ্ছে 100। তো দর্শক, আজকে প্রথমে শুরু করবো হচ্ছে মিডিয়া একটি 1.5 টনের নন ইনভার্টার এসি দেখাবো আমি প্রথমেই। আর মিডিয়া কিন্তু 1.5 টন নন ইনভার্টার এসিতে ব্যবহার করা হয়েছে 410 গ্যাস এসি, যেটা কিনা 410-এ কিন্তু কুলিং পারফরমেন্স কিন্তু খুবই ভালো। আর 32টা ন্যাচারাল গ্যাস, বাট 410 কিন্তু ন্যাচারাল গ্যাস। এবং 410 এসি যারা যারা ব্যবহার করেন তারা জেনে থাকবেন, এটা ঠান্ডা কিন্তু খুব দ্রুত হয়। এবং রুম যত বড়ই হোক না কেন, 1.5 টন এসি দিয়ে অন্য কোম্পানি 2 টনের সমান পরিমাণ কিন্তু রুম ঠান্ডা করতে পারবে আপনি 410 গ্যাস হলে। তো এই এসির ভিতরে কি কি পাচ্ছেন মিডিয়া, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে একটা মিডিয়া মনোগ্রাম লেখা থাকে। আর এটার ফিল্টারটা ব্যবহার করা হয়েছে উপরে। অন্যান্য মডেলের ফিল্টারগুলো থাকে ভিতরে, এটা ফিল্টারটা ব্যবহার করা হচ্ছে 100% উপরে। অনেকটা গ্রির পিউবি মডেলটা যেরকম, অনেকটা এই টাইপের উপর দিকে ফিল্টার। আর ভিতরে সেটা খুললে পাচ্ছি হচ্ছে আমরা এখানে 100% কপার টিউবের একটি বাল্ব। এবং এই বাল্বগুলো কিন্তু অনেক মোটা পুরুত্ব। এবং এইটা আপনার কম্পিউটারের সিস্টেম করা আছে। এখানে কিন্তু একটা ইউএসবি পোর্টের মতো দেওয়া আছে। এই ইউএসবি পোর্টের মাধ্যমে যদি কখনো এটা সেট আপের কোনো প্রবলেম হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু ইউএসবি পোর্টের মাধ্যমে এটাকে সার্ভিস করা হয়। এবং এটার উপরে পাচ্ছেন হচ্ছে আপনার একটা সম্পূর্ণ অটোমেটিক সেন্সর সিস্টেম সার্কিট বোর্ড, যেটা কিনা আপনার এখানে ডিসপ্লে দেখতে পাবেন। এখানে যখন অন হবে, এখানে কিন্তু টেম্পারেচারটা ডিসপ্লে দেখাবে। এবং ভিতরে কিন্তু পাচ্ছেন 100% কপার টিউব। আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এখানে কপারের কিন্তু দেখা যাচ্ছে, অনেকটাই ক্যামেরাতে আসছে। এটা কিন্তু পিওর কপার, 100% কপার টিউবের নিশ্চয়তা দিচ্ছে মিডিয়া। এই হচ্ছে আপনার ইনডোরটা কমপ্লিটলি খুবই চমৎকার দেখতে। এবং এই প্রতিটা এসির সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন 5 বছরের গ্যারান্টি। মিডিয়া নন ইনভার্টার এসি যখন কিনবেন 5 বছরের গ্যারান্টি পাবেন, আর ইনভার্টারের ক্ষেত্রে পাবেন 10 বছরের গ্যারান্টি। এবং এটা কিন্তু 2 ওয়ে সুইং। নন ইনভার্টার যখন 2 ওয়ে সুইং হওয়ার সাথে এটা ব্লেডটা কিন্তু অনেক চওড়া, অনেক চওড়া, বিশাল পরুত্তলা একটা ব্লেড। এই ব্লেড পরুত্তলা হয় কি, এসির এয়ার ফ্লোর সুইংটা অনেক দ্রুত হয় এবং খুব দূরে যায়, খুব দ্রুত। যারা এরকম মোটা ব্লেডের এসি ব্যবহার আগে করেছেন, আমি কিছু কিছু ব্র্যান্ডের এরকম মোটা ব্লেডের এসি পাই, সেই মোটা ব্লেড যেগুলো থাকে সেগুলো কিন্তু খুব দ্রুত ঠান্ডা হয়। কারণ এসির এয়ার ফ্লোটাকে যখন নিচে থেকে ব্লেডের মধ্যে ছেড়ে দেওয়া হয়, তখন কিন্তু অনেক দূরে যায়, মানে আপ টু 50 মিটারের উপরে কিন্তু রুম ঠান্ডা করতে পারবে। এই এসিটা দিয়ে মোটামুটি আপনি 160 স্কোয়ার ফিট থেকে 70 স্কোয়ার ফিট পর্যন্ত কভার করতে পারবেন, যদি টপ ফ্লোর না হয়ে থাকে। তো টপ ফ্লোরের ক্ষেত্রে হয় কি, যখন উপর থেকে ছাদে যখন হিটটা পড়ে, তখন আপনার ঠান্ডাটা একটু কম হয় রুম। সেক্ষেত্রে কিন্তু আপনাকে মোটামুটি 150 স্কোয়ার ফিটের ভিতরে থাকতে হবে। আর 150 স্কোয়ার ফিটে যদি উপরে যান, আপনি 160 বা 70 যদি যান, তখন সেক্ষেত্রে আপনাকে মানে টপ ফ্লোর ছাড়া ব্যবহার করতে হবে। তো এই ছিল 1.5 টন মিডিয়া নন ইনভার্টার এসি। আর এটা এসির সাথে আপনারা পাচ্ছেন হচ্ছে আপনি ইনডোর আউটডোর কানেকশন কেবল এবং ইনডোর আউটডোর কানেকশন পাইপ। ইনডোর আউটডোর কানেকশন পাইপের ক্ষেত্রে কিন্তু কোনো এক্সট্রা টাকা দিতে হবে না। শুধুমাত্র আপনার আয়রন অ্যাঙ্গেলের জন্য আমাদের থেকে 1000 টাকা আয়রন অ্যাঙ্গেল কিনে নিতে হবে। আয়রন অ্যাঙ্গেল নিলে আমাদের লোক আছে, আপনাদের পাশে অ্যাসেম্বলিং এর জন্য লোক পাঠিয়ে দেওয়া হবে। আপনারা শুধু অ্যাসেম্বলিং এর টাকা দিবেন আর আয়রন অ্যাঙ্গেলে টাকা দিবেন, তাহলে কিন্তু আমাদের ফিটিং করে দিয়ে আসবে। তো দর্শক, মিডিয়ার যেটি অফিসিয়াল প্রোডাক্ট এবং অরিজিনাল প্রোডাক্ট, সেটা আমরা কিভাবে বুঝবো? আমাদের মিডিয়া কিন্তু প্রতিটা প্রোডাক্টের সাথে আপনারা পাচ্ছেন এলিট হাইটেক ইন্ডাস্ট্রিজ লিমিটেড, হ্যাঁ, এলিটের যে ওয়ারেন্টি কার্ডটি। এবং অফিসিয়াল সার্ভিস সেন্টার নাম্বার হচ্ছে 16748। এই হচ্ছে অফিসিয়াল সলিউশন। দেখেন,
এটা কিন্তু এই গায়েও লেখা আছে এম কেয়ার, মিডিয়া কেয়ার যেটা। এবং মিডিয়া কিন্তু ইন্টারন্যাশনাল কোয়ালিটেটিভ প্রোডাক্ট। আপনারা বিদেশে যদি যান, চায়নাতে গেলে কিন্তু আপনি দেখবেন যে মোটামুটি সব জায়গাতে কিন্তু মিডিয়া এসি ব্যাপক হারে ব্যবহার হয় এবং ব্যাপক ইউজ হয়। মিডিয়া কিন্তু শুধু এসি না, মিডিয়া কিন্তু আরও অন্যান্য অনেক পণ্য কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল বর্তমানে। এবং প্রতিটা কিন্তু মিডিয়ার অফিসিয়াল হচ্ছে বাংলাদেশে এলিট হাইটেক ইন্ডাস্ট্রিজ লিমিটেড, বাংলাদেশ, ঢাকা। এবং সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন একটি চমৎকার রিমোট, এবং রিমোটটা কিন্তু দেখতে খুবই সুন্দর, স্লিম, এবং ওয়েটও আছে যথেষ্ট ভালো। উপরে পাচ্ছেন একটা ডিসপ্লে, এখানে কুল মুড, হিট মুডও দেওয়া আছে, যে হিট অ্যান্ড কুল যেটা ওটাতে পাবেন। এটা কিন্তু হিট মুড কাজ করবে না। কিছু মডেল আমাদের কাছে আছে যেটা হিট সহ, এটাতে হিটও কাজ করবে। এখান থেকে মুডের অপশন দিতে পারবেন। এটা অনেকটা আপনি যে স্মার্ট কিছু রিমোট আছে না, টিভির জন্য যে রিমোটগুলো, অনেকটা এই টাইপের, খুব সুইংটা দেখতে খুবই চমৎকার কিন্তু। তো দর্শক, এটা ছাড়া এটা প্রাইসও আমি বলে দিব। 2 টন ছাড়া আরো কি কি মডেল আমাদের কাছে আছে। মিডিয়া আমাদের কাছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন 1 টনের ইনভার্টার এসি আছে, এবং মিডিয়া আমাদের কাছে উপরে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা 2 টনের ইনভার্টার আমাদের এখানে ডিসপ্লে দেওয়া আছে। আমাদের এখানে মিডিয়া 1 টন, 1.5 টন, 2 টন। যেটা দেখালাম 2 টনের নন ইনভার্টার ছিল, এটা হচ্ছে 1.5 টনের ইনভার্টার, এটা হচ্ছে 1 টনের ইনভার্টার। আর প্রাইসগুলো কত আসে, প্রাইসগুলো বলে দিচ্ছি আমি আপনাদেরকে। মিডিয়া যদি 1 টন নন ইনভার্টার নেন তাহলে দাম পড়বে মাত্র 36,000 টাকা। আর যদি মিডিয়ার 1.5 টন ইনভার্টারটা নেন তাহলে দাম পড়বে আপনার 42,000 টাকা আমাদের কাছে বর্তমানে। আর যারা 1.5 টন ইনভার্টারটা নিতে যাচ্ছেন, এটা হচ্ছে 1.5 টন ইনভার্টার। 1.5 টন ইনভার্টার নিলে পড়বে 46,000 টাকা। আর 1.5 টন নন ইনভার্টার নিলে 46,000 টাকা দাম পড়বে। আর 1.5 টন ইনভার্টার যদি নেন তাহলে পড়বে হচ্ছে 56,000 টাকা। মিডিয়া 1.5 টন ইনভার্টার 56,000 টাকা। আর যদি 2 টন নেন, 2 টনের দাম পড়বে হচ্ছে 57,000 টাকা নন ইনভার্টার। আর যদি ইনভার্টার নেন তাহলে পড়বে 66,000 টাকা। এই ছিল মিডিয়া, ইনভার্টার এবং নন ইনভার্টার 1 টন, 1.5 টন, 2 টনের দাম। আর এছাড়াও কিন্তু আমাদের কাছে গ্রি ব্র্যান্ডের এসি আছে, সাথে কিন্তু হায়ার ব্র্যান্ডের এসি পাবেন। আমি হায়ার আর গ্রির দামটা বলে দিচ্ছি একটু। হায়ারের যারা নিতে চাচ্ছেন, হায়ারের 1 টন নন ইনভার্টার এসি নিয়ে দাম পড়বে 37,000 টাকা। এটা কিন্তু অক্টোবর নভেম্বর মাসে এই দামই থাকবে, 37,000 টাকা। এরপরে আপনার 1 টন ইনভার্টার যদি নেন তাহলে পড়বে 45,500 টাকা হচ্ছে হায়ারের দাম। আর হায়ার যদি 1.5 টন নেন তাহলে 1.5 টন ইনভার্টারের দাম পড়বে, নন ইনভার্টার দাম হচ্ছে 48,000 টাকা, ইনভার্টারের দাম হচ্ছে 60,000 টাকা। আর 2 টন যদি নেন, 2 টন নন ইনভার্টার দাম হচ্ছে 59,000 টাকা। আর যদি 2 টন ইনভার্টার নেন তাহলে 73,000 টাকা। এই ছিল হায়ারের প্রাইস। আর এখন আমি আপনাদেরকে বলে দিব হচ্ছে গ্রি ব্র্যান্ডের আমাদের কাছে এসি পাবেন হচ্ছে গ্রি 1 টন, 1.5 টন, 2 টন, প্রতিটা ইনভার্টার এবং নন ইনভার্টার সবগুলো এসি পাবেন, এবং প্রতিটা কিন্তু 100% অফিসিয়াল প্রোডাক্ট আমাদের থেকে কিনতে পারবেন। আর যারা আমাদের শোরুমে আসতে চান, শোরুমের লোকেশনটা বলে দিচ্ছি। মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুটওভার ব্রিজের নিচে আসলে কিন্তু পেয়ে যাবেন আমাদের এই শোরুমটি। আর সর্বশেষ আমি দাম বলে দিচ্ছি গ্রি এসির দাম। গ্রি যারা নন ইনভার্টার 1 টন নিতে চান, দাম পড়বে মাত্র 42,500 টাকা নন ইনভার্টার 1 টন গ্রি। আর ইনভার্টার নিলে পড়বে হচ্ছে 49,500 টাকা। এটা হচ্ছে গ্রির 1 টন ইনভার্টার এসি। আর যারা গ্রির 1.5 টন নিতে চাচ্ছেন, 1.5 টন নন ইনভার্টার নিলে পড়বে 57,000 টাকা। এই যে উপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 1.5 টন নন ইনভার্টার XCM মডেল, যেটা কিনা 32 গিয়ারের সবচেয়ে লেটেস্ট মডেল হচ্ছে এটা গ্রির 1.5 টন নন ইনভার্টার 57,000 টাকা। আর যদি সেম মডেলই 1.5 টনের আপনারা ইনভার্টার নিতে চান তাহলে XLMV আছে আমাদের কাছে, XFB আছে, XPUV আছে। 3টি মডেলের গ্রি ইনভার্টার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর গ্রি 3টা মডেলে আমাদের দাম হচ্ছে 67,000 টাকা আপনারা কিনতে পারবেন। আর আমাদের এসির প্রাইস কিন্তু উঠানামা করে, যেহেতু আপনারা অবশ্যই আসার আগে ওভার দ্য ফোনে কথা বলে নেবেন। ফোনে কথা বলে নিলে কিন্তু আপনারা দামটা সম্পর্কে আরো ডিটেলস জানতে পারবেন। যদি শীত আসার সময় আমাদের দাম হয়তো 500, 1000 বা 2000 আর কমতে পারে। যদি কমে তাহলে কিন্তু আমরা অবশ্যই কম রাখবো, কারণ আমরা এখান থেকে কিন্তু আমাদের এখান থেকে পাইকারি দামে আপনারা 1 পিস এসি কিনতে পারবেন। তো দর্শক, লাস্ট দাম বলছে হচ্ছে 2 টন গ্রি এসি। 2 টন যারা নেবেন, 2 টনের দাম পড়বে হচ্ছে মাত্র 67,000 টাকা 2 টন নন ইনভার্টারের দাম। আর ইনভার্টার নিলে পড়বে 76,500 টাকা। এই ছিল আমাদের গ্রি ইনভার্টার এসিগুলোর দাম। আর এতক্ষণ আমি আপনাদেরকে বলে দিলাম গ্রি, হায়ার, মিডিয়া, প্রতিটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট। আমাদের এখানে আসলে অফিসিয়াল প্রোডাক্টে যা যা লাগে সবগুলো কোম্পানি কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট পাবেন। এবং প্রতিটা এসির সাথে কিন্তু কপার টিউব পাচ্ছেন, আর ইনডোর আউটডোর কানেকশন পাইপ ফ্রি পাবেন, কেবলটাও ফ্রি পাবেন। শুধুমাত্র আপনাকে একটি আয়রন অ্যাঙ্গেল কিনে নিতে হবে। এছাড়া যাবতীয় সবকিছু আমাদের কিন্তু অ্যাসেম্বলিংটা এখান থেকে কমপ্লিটে দেওয়া হয়। টেকনিশিয়ানও কিন্তু আমাদের দক্ষ টেকনিশিয়ান আছে। আপনার বাসা ঢাকার বাইরে যদি নেন তা আমরাও কিন্তু ওখানেও অ্যাসেম্বলিং করে দিয়ে থাকি, আপনারা কুরিয়ারের মাধ্যমে কিন্তু নিতে পারবেন। আর এই ছিল বন্ধু আমাদের কাছে এসিগুলা। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলে লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে সাথে থাকবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।